দেখেন দেখেন দড়ি পাক দাও ওই স্টেনার ভাঙবো নামি নিলে দড়ি পাক দিয়ে না একটু গিড়ু বুঝানা না কথা হয় না গে খালি মেরে বলা কাম না হয় দে লাই টান দে কম দামি তো কম দামি দড়ি কি করছ ইঙ্গে তো ইঙ্গে দড়ি ইঙ্গে তো এত ঠিক আছে ধর টাকাই দাও দড়ি বাড়ে দাও ব্যাগে তো গেছে 2000 টাকা হইবে না কয়